দেখানোর জন্য নিয়ে চলে এসেছি আমরা। একদম দেখা যাক তোমাদেরকে, আজকে আমরা দেখাবো মানে ট্র্যাক্টর জেসিবি সব ডাম্পার নিয়ে এসেছি, মাটি কেটে তোমাদেরকে দেখাবো যে কীভাবে মাটি এরা কাটতে পারে ডাম্পারে। একদম সত্যি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো বন্ধু ট্র্যাক্টর, ওয়াও একদম নাইস। দেখো বন্ধুরা, এবং ট্র্যাক্টরগুলো নিয়ে যাবো আমরা এদের জনকে যাওয়ার জন্য একটা ব্রিজও বানিয়েছি আমরা, একদম 4 লেন ব্রিজ। দেখো বন্ধুরা, ওয়াও নাইস একদম, কি সুন্দর ব্রিজ। দেখো বন্ধুরা, এখন ওই জায়গা থেকে আমরা মাটি কেটে নিব কিছু ট্র্যাক্টর নিয়ে গিয়ে। দেখো ওয়াও নাইস। চলো তোমাদেরকে দেখাতে চলেছি আমরা। চলো বন্ধু, তোমাদেরকে দেখাচ্ছি জেসিবি নিয়ে গিয়ে। চলো দেখো বন্ধুরা, ব্রিজের উপরে কিভাবে আমরা গাড়ি নিয়ে চলে যাচ্ছি। ওয়াও একদম আস্তে আস্তে যাচ্ছে গাড়ি, দিক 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 করতে করতে। দেখো বন্ধুরা, ওয়াও ওয়াও, সাবধানে সাবধানে দেখো পড়ে না যায় গাড়ি। দেখাচ্ছি তোমাদেরকে গাড়ি কিভাবে নামছে। ও গাড়ি চলে এসছে মাটি কাটতে ব্রিজ থেকে। আসো দেখো বন্ধুরা, আমাদের সঙ্গে থাকো, তোমাদেরকে দেখাতে চলেছি কিভাবে জেসিবি থেকে মাটি কাটা হয়। দেখো বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো, যাতে তোমাদেরকে আমরা ভিডিওটা ফুল দেখাতে পারি। হ্যাঁ চলো চলো বন্ধুরা, আমরা দেখাতে চলেছি বা ট্র্যাক্টর বন্ধুরা, ট্র্যাক্টর এবং জেসিবি দুটোই আমাদের কাছে আছে এবং আমরা এটাকে এখন হ্যান্ড ড্রাইভ করবো। চলো আমরা জেসিবিটা স্টার্ট করি, তারপরে ট্র্যাক্টরে ভর্তি করব আমরা। চলো জেসিবি স্টার্ট করি। সামনে তো আবার ওভারব্রিজ, দেখা যাক একটা ওভারব্রিজ পার করে আবার একটা নেক্সট ওভারব্রিজ চলে এসছে তোমাদেরকে দেখানোর জন্য। নেক্সট ওভারব্রিজে কিভাবে গাড়ি যায়, ও খুব সাবধানে পার হবে গাড়ি। আস্তে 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 যাবে গাড়ি,
খুব সাবধানে দেখা যাক গাড়ি কিভাবে যাতায়াত করে এদিক দিয়ে। ওহো নাইস, চলে গেছে। চলো বন্ধুরা, এবারে মালটা আমরা খালি করব জিসিবি দিয়ে। ড্যাম খালি করতে হবে আমাদেরকে। ও ট্র্যাক্টর উল্টে গিয়েছে, দেখো বন্ধুরা ট্র্যাক্টর কিভাবে উঁচু হয়ে গেছে মাথাটা। ও একদম নাইস লাগছে, মাথাটা চাগিয়ে দিয়েছে যাতে মাটি লোডিং আছে বলে তাই। ওহো দেখো বন্ধুরা কতটা মাটি ভর্তি গাড়ি, একদম সামনে মাথাটা চাগিয়ে দিয়েছে গাড়ির। দেখো বন্ধুরা কিভাবে মাটিটা খালি করা যায়। চলো আমরা ডালাটা ওপেন করব। চলো বন্ধুরা আমরা জিসিবিটা হ্যান্ড ড্রাইভ করে নিয়ে আসি।